আসসালামু আলাইকুম মাই ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আজকে এমন একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি যেই সমস্যাটি আমার আপনার সকলের একটা কমন সমস্যা। বাই বর্ন আমাদের স্কিন কিন্তু খুব হেলদি এবং সুন্দর থাকে, একটা গ্লোয়িং ব্যাপার থাকে ফেসের মধ্যে। বাট যখনই আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করতে থাকি এবং ঠিকমতো যত্নাত্তি না করি, তখন কিন্তু স্কিন আস্তে আস্তে করে ড্যামেজ হতে শুরু করে। তো এই ড্যামেজ স্কিনকে কেমনভাবে করে ঠিক করতে হবে, আপনার ওপেন পোর্সের সমস্যা থাকলে সেটাকে কেমন করে ঠিক করতে হবে, এই সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের ভিডিও। আশা করছি শুরু থেকে এবং শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যায়। প্রথমে একটি প্যাকের কথা বলবো। এই প্যাকটাতে আমি 1 চামচ পরিমাণ মসুর ডালের গুঁড়া, 1 চামচ পরিমাণ মুলতানি মাটি, 1 চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিয়েছি। যদি স্কিন খুব বেশি ড্রাই হয়ে থাকে তাহলেই নারকেল তেলটি ব্যবহার করবেন। 3টা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আপনি আপনার ফেসে অ্যাপ্লাই করেন। 10 থেকে 15 মিনিট রেখে দেন, তারপর হালকা হাতে মাসাজ করে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলেন। এখানে মসুর ডাল ব্যবহার করেছি। মসুর ডালের গুঁড়া কিন্তু স্ক্রাবার হিসেবে খুব ভালো স্ক্রাবিংয়ের কাজ করবে। ডেড সেলটাকে উপর থেকে স্কিনের উপরের লেয়ার থেকে সরিয়ে দিচ্ছে, স্কিনের গ্লো আনতে হেল্প করছে। মুলতানি মাটি ব্যবহার করছি, এটা আপনার এক্সেস অয়েলকে সরাতে হেল্প করছে, স্কিনকে একটা হেলদি এবং হিল করতে। এখন আমি বলবো সেকেন্ড স্টেপসে একটা টোনারের কথা। টোনারটা হচ্ছে, আপনি প্রথমে সবার বাড়িতে গ্রিন টি আছে, গ্রিন টি তৈরি করে নেন বরাবরের মতো, রেগুলার যেভাবে আমরা গ্রিন টি তৈরি করি তার সাথে এটা ঠান্ডা হতে দেন গ্রিন টিটাকে প্রথমে, তারপর তার সাথে মিশিয়ে দেন রোজ ওয়াটার। 2টা ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে মিক্সড করে আপনি একটা আইস কিউব তৈরি করে ফেলেন। প্রত্যেক দিন মনে করে একটা আইস কিউব নিয়ে একটা কাপড়ের মধ্যে বা কটনের মধ্যে মুড়ে তারপর আস্তে আস্তে করে পুরো ফেসটাকে র্যাপ করেন। তাহলে দেখবেন আপনার স্কিন, কারণ গ্রিন টির মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আপনার প্রতিদিন যদি আপনি কাজটা করতে থাকেন আপনার স্কিনের গ্লো আনতেও হেল্প করবে। থার্ড স্টেপসে যে আমি আরও একটা টোনার কেমন করে তৈরি করবেন সেটা বলে দিচ্ছি। এটাকে বলে টারমারিক টোনার। আপনি কয়েক পিঞ্চ জাস্ট কাস্তরি হলুদ নিয়ে নেন, তার সাথে মিশিয়ে দেন রোজ ওয়াটার। 2টা উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে একটা স্প্রে বোতলের মধ্যে রেখে দেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেসটাকে খুব ক্লিন করে এই টোনারটা দিয়ে পুরো ফেসে আপনি স্প্রে করে নেন, ঘুমিয়ে পড়েন। সকালে দেখবেন পুরো ফেস কিন্তু আপনার এই টোনারটা অ্যাবজর্ব করে নিয়েছে। আপনার স্কিন কিন্তু হেলদি হিল হবে এবং গ্লোয়িং আনতে হেল্প করবে। সবাই জানি কাস্তরি হলুদের মধ্যে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস রয়েছে যা আপনার স্কিনের গ্লো বাড়াতে হেল্প করবে। তো এই 3টে স্টেপস যদি আপনি মেনে চলেন, প্রথমে যে প্যাকের কথা বলেছিলাম সেটা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন, আইস কিউবটা প্রতিদিন ব্যবহার করেন, টারমারিক টোনার যেটা আছে সেটা প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে স্প্রে করেন, তাহলে দেখবেন আপনার স্কিনের যে ড্যামেজ ব্যাপারটা চলে আসছে, ড্যামেজ স্কিন ঠিক হবে 100%। এছাড়া আপনার স্কিনের একটা ট্রান্সফরমেশন চলে আসবে, আপনার স্কিনের মধ্যে দেখবেন ক্লিন ক্লিয়ার ব্ল্যামিশেস দূর হবে এবং গ্লোয়িং ব্যাপারটা দেখতেই পাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আশা করছি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।